হবে মানুষ গুরু নিষ্ঠা যার, মানুষ গুরু নিষ্ঠা যার হবে মানুষ গুরু নিষ্ঠা যার, মানুষ গুরু নিষ্ঠা যার হবে মানুষ গুরু নিষ্ঠা যার, সর্বসাধন সিদ্ধ হয় তার, সর্বসাধন সিদ্ধ হয় তার, মানুষ গুরু নিষ্ঠা যার হবে মানুষ গুরু নিষ্ঠা যার। নদী কিংবা বিল বাওড়ে খাল, সর্বস্থানে একই এক জল, নদী কিংবা বিল বাওড়ে খাল, সর্বস্থানে একই এক জন, একা মেরে সাই ফেরে সর্বঠাই, একা মেরে সাই ফেরে সর্বঠাই, মানুষে মিশিয়া হয় বিদান্তা, মানুষ গুরু নিষ্ঠা যার হবে মানুষ গুরু নিষ্ঠা যার।
ব্যাপারটা কি? আই মালিকের মনের অবস্থা খুব খারাপ বোঝাইতেছে। হ্যাঁ, মালিকের মনের অবস্থা বালা না। আর বালা থাকবো কেমনে? দেশে যুদ্ধ শুরু হয়েছে, মুক্তিযুদ্ধ। মুক্তিযুদ্ধ এটা আবার কি? বাঙালিরা পাকিস্তানিদের কাছ থেকে মুক্তি চায়, তার স্বাধীনতা চায়, কিন্তু পাকিস্তানিরা বাঙালিদের মুক্তি দিতে চায় না। তার জন্যই বাঙালিরা মুক্তির জন্য যুদ্ধ ঘোষণা করছে। মানে স্বেচ্ছায় মুক্তি না দিলে যুদ্ধ করে বাঙালিরা নিজেদের মুক্ত করবো, এই আর কি। পাকিস্তানি ব্রিটিশরা চায় বাঙালিদের পাকিস্তানি বানাতে, আর আবগামতো মানে গরুর মতো কাঁধে জল দিয়া ফসল ফলায়া তারা চায় ফসলের পুরোটা তারা খাইব, আর বাঙালিরা বইয়া বইয়া বসা পারবো, যাতে তাগো খাইতে কোনো সমস্যা না হয়। পাকিস্তানি উনারা কি বলত? মানুষের কি মতো লম্বা লেস আছে যে বসা বাড়তে পারবো? তাছাড়া ফসলের পুরানা যদি তারাই খায় তাইলে আমরা কি খাবো? না খাইয়াই তো বাঙালিরা সব মরে দেব, বাইচাই থাকবো না, মশা মারবো কেমনে? আরে তারা তো এইটাই যায়। তারা চায় বাঙালি সব না খায় বলুক। বুঝলাম, তারা আসলে মানুষ না, আমার চাইতেও নিকৃষ্ট পর্যায়ের পশু। খবরদার ওদের লগে তুলনা কইরা আগ্রহ পশু জাতিরে অপমান করবা না। অপমান ঠিক হয়ে গেছো, কত খারাপের খারাপ দেখছো। আঙ্গ দিয়ে আঙ্গ মালিক এই যে হাল চাষ করে তাই খালি মালিক খা, আর খের কুড়া খুশি এসব হইতো আমরা খাই। হ্যাঁ, এই চিন্তাই তো গায়ে জ্বর আসতেছে। কত সুখে আসলাম, খুবই দুশ্চিন্তা লাগতেছে। চিন্তা কেন? সুখে থাকতে তোমারে ভূতে গিলায়, ভূতে আমারে না, ভূতে তোমারে কি যাইতেছে? কোনো কিছুরই তো খবর রাখো না, সুযোগ পাইলে শীত বাঁকাইয়া ভূতা দিতে আসো। এটা তো খেলা, মাঝে মধ্যেই খেলাধুলার দরকার আছে না? এই খেলা বাদ দাও, যেই খেলায় আরেকজনের ক্ষতি হয় সেই খেলা খেলার দরকার কি? খালি খেলে গুড়াগুতি। আরে হলো গুতাগুতির মধ্যে বেজায় মজা, আবার তো খালি গুতাগুতি করতে ইচ্ছে করে। আসো আসো একটু গুতাগুতি করি। বাড়ির হাতে আল্লাহ মাজুম দেখছ? আল্লাহ মাজুমের বাড়ি খেতে চাইলে তুমি গুতাগুতি করো, আমি গুতাগুতির মধ্যে নেই। তাইলে মালিকরে একটা গুতা লাগাই, তুই কি কও? বালিকের আদরটা দেখছো, শাসনটা দেখো নাই। দাও বালিকে গুতা দাও, তারপরে মজাটা দেখো। না থাক তাইলে, শুনো, খুব আনন্দের মধ্যে আসো, মনোযোগ দিয়ে শুনো। শুনলাম নদীর ওই পারে গত রাতে অনেক গরু ছাগল বুয়া ঘরে আগুনে পয়লা করছে। কেন কেন?
আগুনে পয়রা মরলো কেন? অন্য কোনো ভাবে বলতে পারলো না। চুপ করো, বলদের বাচ্চা বলদ। কেউ কি ইচ্ছা করে আগুনে পয়রা মরে? পাকিস্তানি মিলিটারিরা গ্রামবাসীদের ঘর বাড়িতে আগুন দিছে। সে আগুনে পুইরা কত গরু ছাগল মারলো। আহারে, হায় হায়, তাহলে তো মহাবিত্ত। আমরা গোয়ালে যদি আগুন দেয়, আরে দিব কি? গত রাতে নদীটা পার হতে পারি নাই বইলেই তো আমরা বেঁচে গেছি। তাইলে এতক্ষণে পুইয়া কাবাব হয়ে যেতাম। শুনলাম পাকিস্তানি মিলিটারি যে কোনো সময় নদী পার হইয়া আমগো গ্রামে আইসা উঠতে পারে। হায় হায় হায়, কয় কি? এ অল্প বয়সে মরে যাবো? আমার তো ডর করতেছে। এই জঙ্গলের রাজা হইল বাঘ। মানে আপনি? আমি শিয়াল পণ্ডিত হলাম এই জঙ্গলের মন্ত্রী। আমি আমি তাই নাকি? তুই বেশি কথা বল, চুপ থাক। কেন কেন আমি চুপ করে থাকুম কেন? তোমরা দুজনেই চুপ করো। আর শিয়াল পণ্ডিত, তুমি বেশি কথা বলতেছ। বানর, তুমিও এই জঙ্গলের একজন মন্ত্রী, কিন্তু তাতে কি হইছে? শিয়াল, তুমি কি করতে চাও? খুইল্লা কাউদি খুইল্লা আর কি কমু? এই জঙ্গল আসলে অঙ্গ। আর এখন মানুষ, গরু, ছাগল এই সকল আইসা জঙ্গলটা দখল করে ফেলছে। পাকিস্তানি মিলিটারি আর এই দেশের রাজাকাররা মানুষের ঘর বাড়িতে আগুন দিছে। নিরীহ মানুষ গুলারে গুলি করে মারছে। তারা এখন যাইব কই? আমগো এখন উচিত তাগো সহযোগিতা দেওয়া। বুঝতে পারলা? হুজুর, এটা খুবই বিপদের কথা। পাকিস্তানি মিলিটারি আর ওই রাজাকাররা যদি জানে জঙ্গলের মধ্যে মানুষ আছে, তাইলে কিন্তু জঙ্গল আগুন জ্বেলে দিব, গুলি করব। আর একটা গুলি যদি শরীরে লাগে তাইলে কিন্তু আর বাঁচান নাই। তার আমি কই কি, আপনার তো খিদা বেশি, চাইলে ওই গরু, ছাগল আর মানুষগুলোরে প্রত্যেক দিন একটা করে খাবে। লগে আমারও দিয়েন। তোমার নাম শিয়াল না হইয়া খাটাস হওয়া দরকার আসলো। খাটাসও তোমার মতো অত খারাপ না। এই জঙ্গল আমার, আমাদের জীবন থাকতে এই জঙ্গলের একটা পিঁপড়ারও ক্ষতি হতে দিব না। বুঝলা?
অফিসার দুইটাই কি কইলো? মিলিটারি কইলো জঙ্গলের মধ্যে কোনো জন্তু জানোয়ার দেখতেছি না, তার মানে মুক্তি বাহিনী বা মানুষজন নিশ্চয়ই এখানে এসেছে, যার জন্য জন্তু জানোয়ার তাদের দেখে অন্য কোথাও পালিয়ে গেছে। মিলিটারি জিজ্ঞাইলো জঙ্গলে বাঘ, ভাল্লুক, সিংহ আছে কিনা, থাকলে অন্য ব্যবস্থা করতে হইব। মিলিটারি কইলো পশুঘাট থেকে রক্ষা পাইতে হইলে বাঘ, সিংহ কিংবা ভাল্লুক দেখলেই গুলি করে দেব, আর অন্য কোনো প্রাণী দেখলে গুলি করব না। কারণ হইল তখন বুঝতে হইব সেখানে মুক্তিবাহিনী বা কোনো মানুষজন নাই। পশুঘাতের ওরা যেইভাবে খোঁজাখুঁজি করতেছে তাতে যে কোনো সময় মানুষগুলোকে দেখে ফেলাইতে পারে। তুমি একটা জন্তু জানোয়ার যদি ওদের সামনে পড়ে তাইলে ওরা বুঝতে পারবো এইখানে মানুষজন নাই। সুতরাং শিয়াল পণ্ডিত, তুমি এখন ওদের সামনে যাইবা। হুজুর, এই নাকি কোন এই বান্দর থাকতে আমি কেন? কারণ তুমি নিজেরে বেশি বুদ্ধিমান মনে করো। হাই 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 কয় কি? ঠিক আছে, তাইলে আমি ওই যাই। রাজামশাই, আপনি যাইবেন না। আপনার দেখলেই ওরা নিজেদের জান বাঁচাইতে গুলি ছুড়ব, বরং আমি যাই।
দাম দিয়ে কিনেছি বাংলা, কারোর দানে পাওয়া আমি দাম দিছি প্রাণ লক্ষ কোটি, জানায় আছে জগৎময়। আমি দাম দিয়ে কিনেছি বাংলা, 1757 সনে ভাইবা দেখেন পড়বে মনে, দাম দিছি লাশের মাঠে, ইতিহাসটা সাক্ষীরা। আমি দাম দিয়ে কিনেছি বাংলা, সেইবারে জানিল বিশ্ব আমরা কত ধনী রে, দান করিতে লক্ষ জীবন তুচ্ছ বলে গনি রে। 1857 সালে দাম দিছি ফের জানে মালে, পিছন ফিরে চাইলে পরে 100 বছর কথা আমি দাম দিয়ে কিনেছি বাংলা। ব্রিটিশ গেল সইপা গেল জল্লাদেরই হাতে রে, তারা মোদের খুন কইরাছে নানান অজুহাতে রে। লক্ষ তরুণ হাসি হাসি খাইছে গুলি পড়ছে ফাঁসি, তবু না দুঃখিনী বাংলা তোমার আমার কারো আমি দাম দিয়ে কিনেছি বাংলা। নতুন সূর্য তারেই তো সময়। জয় বাংলা, বাংলার জয়, জয় বাংলা, বাংলার জয়। বাংলার প্রতি ঘর ভরে দিতে চাই মোরা অন্নে, অন্নে আমাদের রক্ত টগবগ দুলছে মুক্তির দীপ্ত তারুণ্যে, তারুণ্যে হয় হোক রক্তের প্রচ্ছদ পথ, হয় হোক রক্তের প্রচ্ছদ পথ, তবু করি না করি না করি না ভয়। জয় বাংলা, বাংলার জয়, জয় বাংলা, বাংলার জয়। বুখার বেকারে মিছিলটা যেন দিন দিন শুধু বেড়ে যাচ্ছে,
রোদে পুড়ে জলে ভিজে অসহায় হয়ে আজ ফুটপাতে তারা ঠাঁই পাচ্ছে। বারবার ঘুঘু এসে খেয়ে যেতে দেব না কো আর ধান বাংলার দুশ্মন তোষামোদী চাটুকার সাবধান সাবধান সাবধান। এই দিন সৃষ্টির উল্লাসে হবে রঙিন, সৃষ্টির উল্লাসে হবে রঙিন। তাই মানি না কোনো সংশয়। জয় বাংলা বাংলার জয়, জয় বাংলা বাংলার জয়। মায়েদের বুকে আজ শিশুদের দুধ নেই, অনাহারে তাই শিশু কাঁদছে। গরিবের পেটে আজ ভাত নেই, ভাত নেই, দাঁড়ে দাঁড়ে তাই ছুটে যাচ্ছে। মায়েদের বুকে আজ শিশুদের দুধ নেই, অনাহারে তাই শিশু কাঁদছে। গরিবের পেটে আজ ভাত নেই, ভাত নেই, দাঁড়ে দাঁড়ে তাই ছুটে যাচ্ছে। মা বোনের পরনে কাপড়ের লেশ নেই, লজ্জায় কেঁদে কেঁদে ফিরছে। ওষুধের অভাবে প্রতিটি ঘরে ঘরে রোগে শোকে ধুকে ধুকে মরছে। অন্ন চাল